আজকের রেসিপি হলো সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ। পাবদা মাছ এইভাবে রান্না করলে দারুণ লাগে খেতে। নমস্কার বন্ধুরা, আজকে আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো পাবদা মাছের রেসিপিটা এখন শুরু করা যাক। আমি এখানে 500 গ্রাম পাবদা মাছ নিয়েছি। তো মাছগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছগুলো আমি এখন নুন হলুদ মাখিয়ে রাখবো। তার জন্য এখানে 1 চামচ হলুদ আর 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে আধ ঘন্টা আমি রেখে দিচ্ছি। মাছগুলো আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আধ ঘন্টা আমি রেখে দেব। মাছের জন্য আমি এখন মশলাটা করে নেব। এখানে আমি 3 চামচ সর্ষে দিয়ে দিয়েছি আর পোস্ত দিয়ে দিলাম 3 চামচের মতো, আর 8-9টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটু লবণ দিয়ে দিলাম, একটু জল দিয়ে মশলাটা আমি করে রাখবো। মশলাটা হয়ে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছটা আমি সর্ষের তেল দিয়ে করব। আর আমি একটু লবণ ফেলে দিলাম যে তেলটা গরম হয়েছে নাকি। এবার মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো পাবদা মাছ খুবই ফোটে, তাই তেলটা ভালো করে গরম করেই মাছটা দিতে হবে। মাছটা আমি মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। মাছটা খুব কড়া ভাজবো না, হালকা করে ভেজে নেব। পাবদা মাছ খুব নরম মাছ, একদম টাইম লাগে না হতে। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাছ ভেজে রাখা তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর টমেটোটা পেস্ট করে নিয়েছিলাম, টমেটো পিউরিটা দিয়ে দিলাম। তারপর লবণ হলুদ দিয়ে দিচ্ছি। এবার একটু আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে আমি মশলাটা 2 মিনিট নাড়াচাড়া করে নেব। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর মশলা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। এক্সট্রা এখানে জল দেব না। এবার মাছটা আমি এক এক করে দিয়ে দেব। মাছটা 10 মিনিট ফুটলেই আমি নামিয়ে নেব। পাবদা মাছ বেশিক্ষণ লাগে না হতে। পাবদা মাছ গরম ভাত দিয়ে দারুণ লাগে খেতে। আমার মাছটা হয়েই গেছে, রেডি। এবারে আমি ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা এই মাছটা ট্রাই করবেন, খুব ভালো লাগবে খেতে। আমার এই রেসিপিটা এখন এখানেই শেষ করছি। এই রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক দেবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।